এই ফৌজিটি তার স্ত্রীকে বিদায় দিয়ে ক্যাম্পে যাচ্ছিল। বলে তুমি চিন্তা করবে না, আমি কিছুদিনের মধ্যে আবার চলে আসবো। আমার ভাই তো আছে, সে তোমার খেয়াল রাখবে। এদিকে তার ভাই তার ভাবিকে পিছন থেকে বাজেভাবে টাচ করে। এরপর ফৌজিটি ক্যাম্পে চলে যায়। এদিকে এরা রোমাঞ্চে মেতে উঠে। তাদের মধ্যে একটা খারাপ সম্পর্ক ছিল আর তারা খারাপ কাজ করতে রুমে চলে যায়। কিছুদিন পর সেই ফৌজিটি বাসায় আসে। তখন তার হাত পা ভাঙা ও অন্ধ অবস্থায় ছিল। এটি দেখে তার বউ অবাক হয়ে যায়। ও বলে তোমার এই অবস্থা কি করে হলো? ফৌজি বলে আমাদের ক্যাম্পে দুশমনরা আক্রমণ করেছে আর তাতে আমার এই অবস্থা হয়েছে। কিন্তু তখন এদের দুজনের মধ্যে অ্যাফেয়ার চলছিল। এরপর মেয়েটি তার স্বামীকে নিয়ে গিয়ে সোফায় বসায় আর সে রান্নাঘরে চলে যায় তার দেবরের কাছে। কিন্তু এরপর ফৌজিটি এদের সাথে যা করলো তা দেখলে তুমি অবাক হয়ে যাবে। তবে তা দেখার আগে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে ব্যক্তি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সৃষ্টিকর্তা তাকে এবং তার পরিবারকে সবসময় সুখে রাখবে। রান্নাঘরে এসে তাদের প্রেম জমে উঠেছিল। কিন্তু তখনই ফৌজিটি সেখানে চলে আসে আর তাদের দুজনকে হাতে নাতে ধরে ফেলে। বলে আমি যখন বাসায় থাকি না তখন তোরা এগুলো করো। বলে তোকে আমার ভাই আর তোমাকে আমার স্ত্রী বলতে লজ্জা হচ্ছে।